আজকে আমরা কথা বলবো কার্বুরেটর ইঞ্জিন ও ফুয়েল ইনজেকশন ইঞ্জিনের সুবিধা এবং অসুবিধা এবং এর ভিতরে পার্থক্যগুলো নিয়ে। তো ওয়েলকাম এভরিওয়ান, দিস ইজ মাই চ্যানেল সাউথ স্টেট রাইডার। আজকাল মোটরসাইকেলে ইঞ্জিনের পাওয়ার ও মাইলেজের বিষয়গুলো ইঞ্জিনগুলো খুব উন্নত হয়েছে আগেকার তুলনায়। আজকাল কম ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেলের ইঞ্জিনে উচ্চ ক্ষমতা সম্পন্ন ফিচার্স ও টেকনোলজি পাওয়া যাচ্ছে। সেই অনুসারে মডার্ন টেকনোলজি এর সাথে ফুয়েল ফিডিং সিস্টেম ও উন্নত করা হয়েছে। এজন্য কার্বুরেটর বনাম ফুয়েল ইনজেকশন ইঞ্জিন বাইকগুলো প্যারালাল রোডে চলছে। এখন সেই ব্যাপারটা লক্ষ্য করি এখানে আমরা কার্বুরেটর বনাম ফুয়েল ইনজেকশন ইঞ্জিনের অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ এর বিষয়ে ছোট আলোচনা আপনাদের কাছে তুলে ধরলাম। প্রথমে কার্বুরেটর ইঞ্জিন সম্পর্কে জানা যাক। কার্বুরেটর ইঞ্জিনে ফুয়েল ফিডিং ইঞ্জিনে কাজ করে। কার্বুরেটরের মাধ্যমে কার্বুরেটর এমন একটি যান্ত্রিক অংশ যেটা ফুয়েলকে সাকড এয়ারের মাধ্যমে কম্বাস্টেশন চেম্বারে পৌঁছায়। প্রক্রিয়াটা কম্বাস্টেশন চেম্বার সাকশনের মাধ্যমে কত কী পরিমাণে থ্রোটল বা বডিতে এয়ার সাক করে তার উপর নির্ভর করে কাজটা সম্পন্ন হয়। এখানে কার্বুরেটর নিজে নিজে ফুয়েল ডেলিভার করে না, বরং এয়ার সাকের বিভিন্ন চ্যানেল থেকে ফুয়েল টেনে আনে এবং ইনটেক মেইন ফোল্ডের আগে সেটাকে মিশ্রিত করে। আর হ্যাঁ, কার্বুরেটরের এয়ার ফুয়েল মিক্সার ও রেডিওকে কন্ট্রোল করে যখন চ্যানেল টিউন করা হয়। অবশ্যই কার্বুরেটর ফিডিং সিস্টেম পুরাতন সময় মেকানিজম, কিন্তু তবুও মডার্ন টেকনোলজিতে এটাকে গুরুত্ব দেয় এবং এর অনেক সুবিধা ও অসুবিধা আছে। চলুন দেখে আসি সেগুলো কি। অ্যাডভান্টেজ অফ কার্বুরেটর ফিডিং ইঞ্জিন। 2 স্ট্রোক এবং 4 স্ট্রোক মোটরসাইকেল ইঞ্জিনে এর জন্য খুব সহজ ও কম দামের ফুয়েল ফিডিং সিস্টেম। খুব সিম্পল মেকানিক্যালের জন্য মেইনটেন্স ও রিপেয়ারিং খুব সহজে হয়। এটা রেডিও পরিবেশ ও অবস্থা ব্যবহারকারীদের উপর নির্ভর করে। সহজে মেইনটেইন করা যায়। মেকানিক্যাল ডিভাইস হওয়ার জন্য যখনই থ্রোটল চেপে ধরা হয় সাথে সাথে যে কোনো পজিশনে এটি রেসপন্স করে। কম দামের ও কম ক্ষমতার মোটরসাইকেল ইঞ্জিনের জন্য এটা খুব ভালো। কার্বুরেটর ফিডিং সিস্টেমে অ্যাক্সেলারেশন খুব দ্রুত রেসপন্স করে। এর জন্য অফরোড বাইক, ডার্ট বাইকের জন্য খুব ভালো। কার্বুরেটর ইঞ্জিনে জ্বালানি দূষণের বিষয়টি খুব খেয়াল রাখে। এখন জানা যাক ডিসঅ্যাডভান্টেজ অফ কার্বুরেটর ফিডিং ইঞ্জিন। কার্বুরেটর ইঞ্জিনে ফুয়েল ফিডিং সিস্টেম নির্দিষ্ট পরিমাণে থাকে না। এটা কম্বাস্টেশন চেম্বারে কত পরিমাণ স্পিড ফ্লো হয় সেটি অনুযায়ী ফুয়েল কাজ করে। হিসেব অনুযায়ী কার্বুরেটর ইঞ্জিনে মাইলেজ খুব কম। কার্বুরেটর ফুয়েল ফিডিং সিস্টেমে ঠান্ডা অবস্থায় ইঞ্জিন সহজে চালু করা যায় না। পাতলা এবং গাঢ় মিশ্রণের জন্য কার্বুরেটর ইঞ্জিনে প্রায় সমস্যা দেখা যায়। অকার্যকর কম্বাস্টেশনের ধোঁয়া বেশি বের হয় এই কার্বুরেটর ইঞ্জিনে। এছাড়া ইঞ্জিনে মাঝে মাঝে ভাইব্রেশন হয় এবং স্পার্ক প্লাগের সমস্যা প্রায় হয়ে থাকে। এখন আমরা জানব এফআই ইঞ্জিন বা ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিন সম্পর্কে। ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিনে ফুয়েল ফিডিং সিস্টেম ইলেকট্রিকভাবে কাজ করে, আর এটার নাম হলো ইলেকট্রিক ফুয়েল ইনজেকশন সিস্টেম। এখানে কম্বাস্টেশন চেম্বারে ফুয়েল ফিডিং সিস্টেম কাজ করে ইলেকট্রিক্যালি কন্ট্রোল ইনজেক্টরের মাধ্যমে। এখানে ইনটেক মেইন ফোল্ড কাজ করে এয়ার সাকটের মাধ্যমে এবং ফুয়েল স্প্রে বা ইনজেক্টেড ব্যবহার করা হয় নির্দিষ্ট ডিভাইসে। এটা মাঝে মাঝে মেইন ফোল্ড বা স্প্রে বা মাঝে মাঝে সরাসরি কম্বাস্টেশনের চেম্বারে দেওয়া হয়, তাই ফুয়েল ইনজেকশন টাইমিং কন্ট্রোল করে। ইলেকট্রনিক ডিভাইস যেটার নাম হলো ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট অথবা ইসিইউ, যেখানে ইঞ্জিন টেম্পারেচার, অক্সিজেন লেভেল, এয়ার ইনটেক ও থ্রোটল বাটারফ্লাই ও পজিশন ও মাপার জন্য সেন্সরের সাথে যুক্ত। তাই ফুয়েল ইনজেকশন সিস্টেম হলো হাইটেক ও সহজ ফুয়েল ফিডিং সিস্টেম। এই মডার্ন টেকনোলজি ডিভাইস এর সাথে যুক্ত হয়ে মডার্ন মোটরসাইকেলের ইঞ্জিনকে আরও উন্নত ও দক্ষতা বাড়িয়ে তুলছে। এছাড়া এর সুবিধা অসুবিধা রয়েছে, চলেন দেখে আসি সেগুলো কী কী। অ্যাডভান্টেজ অফ ফুয়েল ইনজেকশন ইঞ্জিন। নির্দিষ্ট পরিমাণে ফুয়েল ইনজেকশন ও মিশ্রণের জন্য এটার মাইলেজ ও পাওয়ার খুব ভালো দেয়। ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিনে কম্বাসন খুব সহজে কাজ করে, যার কারণে মাইলেজ ভালো দেয় ও ধোঁয়া কম নির্গত হয়। এটার কার্যক্ষমতার জন্য মডার্ন মোটরসাইকেলে এগুলো বেশি ব্যবহার করা হয়। পরিবেশ ও রাইডিংয়ের অবস্থা বিবেচনা করে এই টাইপের ইঞ্জিন অটোমেটিকলি এয়ার ফুয়েল মিশ্রণ ব্যালেন্স করে। ইঞ্জিনে ভাইব্রেশন কম হয় এবং স্পার্ক প্লাগ সমস্যা কম হয়। ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিনে ইঞ্জিন ঠান্ডা হওয়াটা বিষয় না, তাই ম্যানুয়ালি চেকিং করা লাগে না। ডিসঅ্যাডভান্টেজ অফ ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিন।
ফুয়েল ইনজেকশন সিস্টেমে একটু জটিল, কারণ এটি ইলেকট্রিকভাবে কিছু ইলেকট্রনিক সেন্সরের সাথে যুক্ত থাকে। এর মেইনটেন্স অথবা রিপেয়ার খুবই কম এবং রেগুলার ওয়ার্কশপে এটা করা যায় না। এর পুরো সিস্টেমটা খুব ব্যয়বহুল, তাই মাঝে মাঝে এই মেইনটেন্স বা রিপেয়ারের জন্য পুরো সেটআপকে রিপ্লেসমেন্ট করতে হয়। ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিনে ভালো মানের ফুয়েলের দরকার হয়। কম দাম ও কম ক্ষমতাসম্পন্ন মোটরসাইকেলে এর জন্য এটা সঠিক না। কার্বোরেটর বনাম এফআই ইঞ্জিনে সিস্টেমের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ জানার পর আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটারই বিভিন্ন রকম সুবিধা এবং দুর্বলতা রয়েছে, কিন্তু সব দিক বিবেচনা করে বলা যাচ্ছে যে বেশিরভাগ মোটরসাইকেলের জন্য ফুয়েল ইনজেকশন হলো সঠিক চয়েস। আবার এটা খুব দামি মডেল এবং সহজ রিপেয়ার করা যায় না, কিন্তু সময়ের স্বল্পতা ও দাম এবং মেইনটেন্সের জন্য খুব চমৎকার। আজকাল পুরো বিশ্ব যেগুলো কম ধোয়া নির্গত হয়, মাইলেজে ভালো, ক্ষমতায় ভালো এবং এসব মডার্ন মোটরসাইকেলের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তাই আবারও ফুয়েল ইনজেকশন সিস্টেমই হলো সঠিক সলিউশন সেই সব বাইকের জন্য। কার্বোরেটর ইঞ্জিন বাইকগুলো বেশিরভাগ এন্ট্রি লেভেল ও কম দামি মোটরসাইকেলের জন্য। সহজ ফিচার্স এবং সহজ কম দামে মেইনটেন্স এবং এই বাইকগুলো খুব ভালো। এই ফুয়েল কমিউনিটিস কার্বোরেটর ইঞ্জিন বাইকগুলো বেশিরভাগ এন্ট্রি লেভেল ও কম দামি মোটরসাইকেলের জন্য। সহজ ফিচার্স, সহজ এবং কম দামে মেইনটেন্স এর জন্য বাইকগুলো খুব ভালো। এর ফুয়েল কন্টিনিউশন আরেকটা খুব চমৎকার ফিচার্স, এজন্য কার্বোরেটর ওইসব মোটরসাইকেলের জন্য ভালো অপশন। শেষমেশ এটা বলবো যে যারা অফরোড ও ডার্ট বাইক ব্যবহার করেন তাদের জন্য কার্বোরেটর ইঞ্জিনই ভালো। অনেক সময় হঠাৎ করে থ্রোটল চেপে ধরার জন্য ফলে ইঞ্জিনের যে খারাপ প্রভাব পড়ে তা ফুয়েল ইনজেক্টেড ইঞ্জিনে পড়ে না। আশা করি আপনারা এই বিষয়ে পরিষ্কার তথ্য পেয়েছেন, তাই আপনারা কমেন্টে যা যা খুঁজছেন বলতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।